সেদিন নদী সমুদ্র উপচে গেল আমাদের ঘর দূরের উঠান উলিগলিতে পথ খুঁজে নিয়ে। ঠান্ডা বাতাসে আমার ঠোঁটের কাঁপন দেখে তোমার মনে হয়েছিল এই মেয়েটার সাথে 2 লক্ষ ছাতা বৃষ্টি মাথায় করে হাঁটাই যায়। একটা ছাদের নামে হুলিয়া, ততক্ষণে আমাদের শরীর চুইয়ে ভালোবাসার জল, টুপটাপ কথোপকথনে আমাদের পলিথিনে মোড়ানো মনে বাষ্প জমা হলো। তুমি বলেছিলে আর কোনোদিন আমার জীবুকে মেঘের ছায়া পড়বে না। তারপর কত টেলিফোন, কত শত চুমু, এক বালিশে বসবাস, ক্লাস ভর্তি আগুনের লাল বরফ পানে আমাদের রাত্রি জাগার প্রীতি। কথা ছিল ঝড়ে ছাদ উড়ে গেলেও আমরা সরাসরি আকাশ দেখার খুশি নিয়ে থাকব। 6 মাস, 9 মাস, 1.5 বছর, এরপর নিরস্ত্র যুদ্ধের মতন ভয়ানক, বুকের বনেটে জমানো উষ্ণতা আর যথেষ্ট নয়। রাতে পাতার সম্পর্ক ভাঙে গাছের সাথে, আবিষ্কার দূরত্বের সবচেয়ে ভালো প্রতিশব্দ আমরা, বহু বাইনোকুলারেও ছোঁয়া যায় না, শেষ হয় না আমাদের প্রতিদিনের আত্মহত্যা। আমি করেছি এখন, কেন করেছি এত কিছু তো জানি না, যে জানে পূর্বেই তাকে জিজ্ঞাসা করো। যেহেতু তার ইচ্ছা ছাড়া গাছের পাতা ইলিশের পাখা পর্যন্ত চড়ে না, নড়ে না। তুমি বাঁচো, সন্ধ্যাবেলা বলি বাঁচো, দিন রাত রৌদ্রে আকোলাবন্য, সবুজে মুখ গুজে, চোখের নীলিমা ভরাট করে, শোনো বৃষ্টির গন্ধ। একটা জঙ্গলে ভরা ছিল আমার হাত, আর তাতে ছিল কবরের কিচির মিচির, বনলতার। Thank you.